বাবা মাকে বলে এবার এই টেবিলটা চেঞ্জ করতেই হবে। মা বলে যাই হয়ে যাক না কেন আমি এই টেবিল চেঞ্জ করব না। বাবা কত ভালোবেসে দিয়েছিল আমাদের। বাবা বলে যখন সাইড একটা চেঞ্জ করেছিল তার বেলা। মা বলে ওটা তো কারো গিফট ছিল আর বাকি ফার্নিচারের সাথে ম্যাচও করছিল না। বাবা বলে তুমি নিজেই ভাবো আজ আমাদের 10th অ্যানিভার্সারি, লোকজন আসবে এই পুরোনো টেবিল দেখে কি ভাববে। মা উদাস হয়ে বলে জিনিস পুরনো হয়ে গেলে কি তার গুরুত্ব কমে যায়? এটা শুনে বাবা কথা না বাড়িয়ে অফিস চলে যায়। মা তাদের আগের কথা মনে করতে লাগে, এই টেবিলে তাদের কত স্মৃতি জড়িয়ে আছে। এরপর মা ওই টেবিলকে সুন্দর করে পরিষ্কার করে পলিশ করে দেয়। তাতে বাবা অফিস থেকে বাড়ি ফিরে অবাক হয়ে যায়। সত্যি কিছু জিনিস কখনো ফেলে দেওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, এই মিষ্টি কাপলের জন্য মন থেকে একটা লাইক অবশ্যই করবেন।